তো বন্ধুরা আজকে তারিখ হলো জুলাই মাসের 30 তারিখ। তো সকাল সকাল চলে আসলাম আমরা কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো আজকের পাখির মার্কেটে পাখির কি প্রাইস আপডেট আছে সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এখানে তোমরা সান কনুর দেখতে পাচ্ছ। তো সানের দাম ছিল 14,000 টাকা পিস। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে সরাসরি হোম ডেলিভারির জন্য যোগাযোগ করতে পারো। তো চলো নেক্সট পাখির প্রাইস আপডেট দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ ফিন্স আছে মাত্র 200 টাকা জোড়া। ফিন্স আছে মাত্র প্রাইস 200 টাকা জোড়া। তো এদিকে বদ্রি দেখতে পাচ্ছ, বদ্রির প্রাইস ছিল মাত্র 300 টাকা জোড়া। বদ্রির প্রাইস মাত্র 300 টাকা জোড়া। তো বন্ধুরা বার্ড হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারো। তো এখানে জাবা দেখতে পাচ্ছ, হোয়াইট জাবার দাম ছিল 700 টাকা জোড়া এবং ব্ল্যাক জাবার দাম ছিল 350 টাকা জোড়া। তো জাবাগুলো দেখে নাও। তো এখানে ককটেল দেখতে পাচ্ছ 2000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ককটেল প্রাইস ছিল 2000 টাকা জোড়া। তো বন্ধুরা এদিকে কনুর দেখতে পাচ্ছ, এখানে ইয়েলো সাইডের দাম ছিল 2500 টাকা জোড়া এবং পাইনাপেলের দাম ছিল 3000 টাকা জোড়া। তো দেখে নাও। এদিকে যে লাভবার্ডের কালেকশন দেখতে পাচ্ছ তোমরা, এখানে 1200 টাকা থেকে 1500 টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এখানে যে বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ এর প্রাইস ছিল 300 টাকা এবং 400 টাকা জোড়া। তো দেখতে পাচ্ছ 300 টাকা জোড়া এবং 400 টাকা জোড়া বেঙ্গলি ফিন্স। এদিকে দেখতে পাচ্ছ লং টেল ফিন্স আছে, এগুলো প্রাইস ছিল 1000 টাকা জোড়া। তো দেখে নাও। এখানে কনুর দেখতে পাচ্ছ ডিএনএ কমপ্লিট পাইনাপেল দাম ছিল 5000 টাকা জোড়া। তো দেখতেই পাচ্ছ ডিএনএ করা কমপ্লিট, প্রাইস ছিল 5000 টাকা জোড়া। এদিকে ককটেল দেখতে পাচ্ছ প্রাইস ছিল 2000 টাকা জোড়া। দেখতে পাচ্ছ ককটেলের দাম ছিল 2000 টাকা জোড়া। এখানে গোল্ডেন ফিন্স আছে 2000 টাকার পেয়ার। গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছ 2000 টাকা পেয়ার। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে।